হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে বার্ষিক স্টেট বাংলাদেশ চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে নতুন করে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো পাখিকে গ্রিড কেন দেবেন, পাখিকে কিভাবে গ্রিড বানিয়ে দেবেন সস্তায় একদম, কিভাবে প্রাকৃতিকে আপনারা পাখিকে গ্রিড বানিয়ে দিবেন, পাখিকে কেন গ্রিড খাবেন এই সম্পর্কে আজকের ভিডিওটি। আমরা ভিডিওটি বেশি বড় করব না, ছোট করে আপনাদেরকে দেখাবো। আমি কিছু মাঝখানে পাখির বিষয়ে কিছু কথা বলবো, এগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ, আশা করি। তো ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে আমরা যেখানে একটা ডিমের খোসা নিয়েছি। তো এই মুরগিগুলো ডিস্টার্ব করতেছে। ডিমের খোসাটা আমরা এখন ভেঙে নেব। এটা সিদ্ধ ডিমের খোসা নিতে পারেন এবং এমনি যে আমরা ডিম ভাজা খাই ওটা ডিমের খোসা নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু ওইখানে কথা আছে, আপনারা যদি হাঁসের ডিম বা মুরগির ডিম, দেশি মুরগির ডিম যদি নেন তাহলে আরও ভালো। তো আমরা এখন এটাকে গুঁড়া করব। আপনারা প্রথমে এই ডিমের খোসাটাকে গুঁড়া করে নেবেন। আমি এই যে ছোকলাটা অন্য কেউ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এই ছোকলাটা ব্যবহার করি না, কারণ এই ছোকলাটা দেওয়ার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই, এই জন্য আমি ব্যবহার করি না। তো এখন এটা আমরা ছোট ছোট করে গুঁড়া করে নেব। বাজার থেকে আসলে বাজার থেকে গ্রিডটা আমার মনের মতো না, এই জন্য আমরা বাজার থেকে গ্রিড কিনি না। অনেকেই আছেন বাজার থেকে গ্রিড কেন, কিন্তু আমি বাজার থেকে গ্রিড আগে কিনতাম, এখন কিনি না, এখন নিজে নিজে ঘরে বানাই। তো এই কারণে আজকে আমি কীভাবে গ্রিড বানাই আপনাদেরকে ভিডিওর সামনে তুলে ধরতেছি। এই যে আমরা এখন গ্রিড বানিয়ে নিলাম। তো আরেকটা কথা, আমরা যারা লাভবার্ড পালি, বাদিগার পালি, তো তারা এই গ্রিডটা আমি যেভাবে বানাবো এক্ষেত্রে থেকে খাওয়াতে পারেন। হ্যাঁ, তো লাভবার্ড এবং বাদিগারের ক্ষেত্রে আরেকটা কথা, এই যে ডিমের খোসাগুলো আছে, এই ডিমের খোসাগুলো আপনারা ছোট্ট একটা বাটিতে শুধু এই খোসাগুলো দিতে পারেন। তারা যখন ডিমে থাকে তখন দেখি তারা খুব ডিমের খোসা খায়। এই কারণে আপনাদেরকে বলবো, আমি কিছু আলাদা করে রাখবো এখান থেকে তাদেরকে দেওয়ার জন্য। কিছু এই যে গ্রিড নেওয়া হয়েছে, এখানে ইটের গুঁড়া এবং সাজনা পাতাটা আমার কাছে নাই বর্তমানে। এই সাজনা পাতা এবং ইটের গুঁড়া এবং ঝিনুকের গুঁড়া মিক্স করবে। আমার ইটের গুঁড়া আমি বাইরের থেকে নিছি, এটা কোনো কেনা না। হ্যাঁ, তো এখানে আপনারা এখন আমি দেখাবো কীভাবে আমি এখানে মিক্স করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনারা মিক্স করে দেবেন। যখন পাখি ডিমে থাকে তখন তাদের প্রচুর ক্যালসিয়ামের দরকার হয়, এই কারণে আমরা গ্রিডটা ব্যবহার করে থাকি। পাখি যদি আমরা গ্রিড না দিই তাহলে পাখির ডিমের খোসাটা শক্ত হবে না এবং নরম হবে। তারপরে আপনার পাখির ক্যালসিয়ামের ঘাটতি থাকে কিছু, এই ঘাটতিটা পূরণ করে দেয় আমাদের এই গ্রিড। এই যে আমরা এখন মিক্স করে দেব। এখন এটা পাখিকে খেতে দেব এবং এই যে এই খোসাগুলো আছে এই খোসাগুলো দেবো, আপনাদেরকে দেখাবো এরা কীভাবে গ্রিড এবং খোসা খায়। চলুন দেখে আসি। এই যে আমার লাভবার্ডগুলো দেখুন সামনে চলে আসছে, এটা কিন্তু ডিমে আছে বর্তমানে। তো আমি আগে এই যে ডিমের খোসাটা দেবো। ও কিন্তু এই যে ফিমেল, ও কিন্তু ডিমে আছে বর্তমানে, ও কিন্তু প্রচুর অ্যাগ্রেসিভ। এই দেখুন, ও কিন্তু ওই দেখছেন কামড় দিতে আসে, প্রচুর অ্যাগ্রেসিভ। ওরে তো ধরাই দেয় না, ওর যে হাত দিব ভিতরে আমি নিজে অনেক ভয় পাই। এটা আমার লাভবার্ড জোড়া। এই যে ও টেম, ও কিন্তু টেম। এই দেখুন ও খাইতেছে, মারামারি করে খাই। ও কিন্তু ফুললি টেম। দেখো ও কেন জানি একটু অ্যাগ্রেসিভ হয়ে গেলো, বুঝলাম না হঠাৎ। এই দেখুন ডিমের খোসা খাইতেছে, এটা কিন্তু মেল পাখিটা। ফিমেল পাখিটা একটু পরে এসে খাবে ইনশাল্লাহ। আপনারা সবাই ডিমের খোসাটা ব্যবহার করবেন এবং গ্রিড ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পাখির থেকে ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো ডিম পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ভিডিও। যারা আমার এই ভিডিওটি দেখছেন ফুল ভিডিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন।